আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সকল বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই প্রত্যাশা করে আজকে আবার নতুন একটা কাজ নিয়ে আসলাম। যদিও স্যামসাং A10 সেটটা চার্জিং পোর্ট সমস্যা, আমি শেয়ার করা প্রয়োজন মনে করলাম। সমাধান বাংলা চ্যানেলটা যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্য সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন কথা না বাড়িয়ে কাজটা মনোযোগ সহকারে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। বন্ধুরা, আমার সেটটা আমি আপনাদেরকে দেখাইতেছি। স্যামসাং A10 মূলত চার্জিং পোর্ট সমস্যা, কাস্টমারে নিয়ে আসছে। আমি সর্বপ্রথম সেটটাকে খোলার আগে অবশ্য সিম মেমোরি যে এটা আছে এটা খুলে নেব। আর কাস্টমারের সিম মেমোরিটা সাথে সাথে দিয়ে দিলে ভালো হয়, যদিও কাস্টমার আমার কাছে নাই, সেক্ষেত্রে আমি যত্ন করে রাইখে দিই। আর প্রত্যেকটা জিনিস পার্টে পার্টে স্টেপ বাই স্টেপ কাজটা সুন্দরভাবে খেয়াল করব এবং খেয়ালের সাথে কাজ করব। আমার কাজের দ্বারা যেন কোনো রকম ক্ষতি না হয় এদিকে আমি খেয়াল রাখবো। আপনারা যারা কাজ করবেন, যদিও আমি কথাগুলো ভালোর জন্য বইলে থাকি, কোনো ভাইজান কষ্ট পাবেন না। যদিও সেটে নাট আছে, আমি নাটগুলা খুলবো, কিন্তু আসলে নাট খুইলা যদি আপনাদেরকে দেখাই সেক্ষেত্রে সময় বেশি লাগে। তারপরে এখানে নাট বেশি নাই, যদিও তিনটে ছয়টা মোটামুটি অল্পই আছে নাট। সেক্ষেত্রে আপনাকে সামনেই খুলি। আমরা নাটগুলো আস্তে আস্তে খুলবো। আমরা আস্তে আস্তে নাটগুলো খুলে নিতেছি, এরপরে ইনশাল্লাহ কাজটা হয়ে যাবে। যদিও আমাদের নাট প্রায় খোলা হয়ে গেছে, আর একটা বাকি আছে। আমরা প্রত্যেকটা স্টেপ ভালোভাবে ফলো করব এবং সুন্দরভাবে কাজটা করব। আসলে কাজ কখনো অবহেলা করা যাবে না, আর আমরা প্রত্যেকটা কাজই সুন্দরভাবে করার চেষ্টা করব। আমাদের এখানে এটা হলো নেটওয়ার্ক সেকশন ঘুরে আইছে। আমরা সুন্দরভাবে আস্তে আস্তে খুলব। আমি একবার চার্জ হয় কি না হয় আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পারতেছেন আমার চার্জ কিন্তু হইতেছে না। আমি জানি না আপনাদেরকে কতটুকু ক্লিয়ার দেখানোর চেষ্টা করতেছি, আল্লাহই ভালো জানে। প্রত্যেকটা কাজ সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। সেটা চার্জ হয় না, সেক্ষেত্রে আমরা পোর্টটা খুইলে আশা করি পাল্টাইলে হয়ে যাবে। এই পোর্টটা খোলার ক্ষেত্রে এখানে আমরা সন্না ব্যবহার করে সরাসরি হাত ব্যবহার করব, তাতে আমাদের কাজ করতে সুবিধা হবে। আমি অলরেডি আমার বোর্ডটা আমি খুলে নিছি। আমি
ইচ্ছা করলে এই পোর্টটা দিয়েও আমি কাজটা কমপ্লিট করতে পারি, কিন্তু সেক্ষেত্রে কাজটা পরিপূর্ণ ভালো হবে না। আমি কিন্তু অবশ্য মাদারবোর্ডটা সরাই নিয়েছি, আপনাদেরকে ক্লিয়ার একটু দেখানোর চেষ্টা করতেছি। অনেক ভাইজান আছে মাদারবোর্ডের কন্ডিশন দেখতে পারে না। আমি এখন যদিও সেটটা সুন্দরভাবে পোর্টটাকে খুলবো, এই খোলার ক্ষেত্রে এখানে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সেটা হলো, আমরা যে চার্জিং পোর্টটা খুলবো, নিচে একটা টিন দিলাম এবং উপরে একটা টিন না দিলেও হবে, কিন্তু মাউথ সেকশনটাকে একটু সেভ করে নিলাম। এখন যদি আমি হট গানটা অফ করে রাখছিলাম, সেক্ষেত্রে এখন চালু করছি, যেহেতু আমার একটা কাজ করতে হবে। আলহামদুলিল্লাহ, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন আমি কাজটা কিভাবে সুন্দরভাবে সমস্যা সমাধান করি। অনেক সময় আমরা যে কাজগুলো করি, কাজটা আপনাদেরকে যেভাবে ক্লিয়ার দেওয়া দরকার অতটা ক্লিয়ার আমি এই মুহূর্তে পারতেছি না। সামনে আমার জন্য দোয়া করবেন যে আমি আরও ভালো ভিআইপি ক্যামেরা কিনে আপনাদেরকে আরও ভালোভাবে ভিডিওগুলো দিতে পারি। আর যদি আমার মতন অদম বান্দাকে আপনাদের ভালো লাগে, অবশ্য বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে আমরা ইউটিউবে টিকে থাকতে পারি। সেক্ষেত্রে ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। আর যদি বোঝেন যে না, আমার মতন মানুষের দরকার না, সেক্ষেত্রে আপনারা সাবস্ক্রাইবও করবেন না। আর আমার কথার দ্বারা যদি কোনো ভাইজান কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আর আমি সবসময় প্রায় নামাজ পড়ে দোয়া করি সারা দুনিয়ার মুসলিমবাসী আল্লাহ হেফাজত করুক। বাবা আদম হইতে এই পর্যন্ত যত নরনারী আসছে সবাইকে আল্লাহ হেফাজত করুক। আমি নানান প্রকার নানান রকমের দোয়া করি। মানুষ আমার কথার দ্বারা কষ্ট না পাক, এইভাবে যদি আমরা প্রত্যেকটা মানুষ সুন্দরভাবে মানুষের জন্য দোয়া করি, ভালোবাসি, আন্তরিকতা বাইরে যাবে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পারতেছেন আমার পোর্টটা কিন্তু সুন্দরভাবে খোলা হয়ে গেছে। এখন আমি যে পোর্টটা লাগাবো, অবশ্য পোর্টটা মিলেই নেব। সেক্ষেত্রে আমার কাছে যে পোর্ট আছে ইনশাআল্লাহ সুন্দরভাবে মিলবে। যদিও আমি একটা প্রত্যেকটা সেকশনে কাজ করার আগে অবশ্য পোর্টটা মিলেই নিতে হবে, যে আমি যে পোর্টটা আনছি আমার পোর্টটা কি পুরানটার সাথে সুন্দরভাবে মিল আছে কিনা, প্রত্যেকটা ঠেঙের সাথে ঠেঙের, এটা কিন্তু আমাদেরকে সুন্দরভাবে ফলো করতে হবে। নতুনটা এবং পুরানটা মিল কইরা দেখলে, যদি প্রত্যেকটা পোর্ট সুন্দরভাবে মিল থাকে, আপনার কাজটা করতে খুব সুন্দর হবে। আমি দেখতে পারতেছেন অলরেডি সুন্দরভাবে পোর্টটাকে মিলেই নিস। এখন সুন্দরভাবে তাতাল দিয়ে সোল্ডারিং করে নেব, সেক্ষেত্রে আপনারা আমার কাজটা করতে সুবিধা হবে। যেসব ভাইরা মোবাইলের কাজ করি, হয়তো পুরান ভাইজানরা আমার কাজ দেখার প্রয়োজন হবে না। আর নতুন যেসব ভাইজানরা আছেন তাদের অবশ্য দরকার হবে, যেহেতু যদি মোবাইল সার্ভিসিংয়ে কাজ করেন, অবশ্য প্রত্যেকটা পোর্টের মাথায় সুন্দর করে সোল্ডারিং করে নিতে হবে। সোল্ডারিং করে নিলে আপনার চার্জিং পোর্টটা লাগানোর ক্ষেত্রে খুব সুন্দর হবে। মাঝে আমার দোকানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে অনেক দিন ভিডিও ছাড়তে পারি নাই।
এজন্য অনেক বন্ধুদের মন খারাপ হইতে পারে, সেক্ষেত্রে আমি ক্ষমা চেয়ে নিতেছি। কারণ আমি যে অ্যাক্সিডেন্টটা করছি এগুলা আসলে আমার মতন অনেক মানুষ এই ধরনের অ্যাক্সিডেন্ট করলে ফিরে আবার পুনর্পজিশনে আসতে হলে অনেক সময়ের দরকার। সেক্ষেত্রে আল্লাহ আমাকে ভালোবাসছেন বিধায় আমাকে 1 মাসের ভিতরে আবার আমার পজিশনে আল্লাহ দাঁড় করাইছেন। আমি এতটুকু প্রশংসা করতে পারি, এই দুনিয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন মানুষ ভালোবাসলে তার ভিতরে আল্লাহ আমার একজন ভালোবাসে। এটা হলো কোরআনে বলছে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে দুনিয়ার মানুষ, তোমরা যে যে হালাতে আছো শুকরিয়া করো আলহামদুলিল্লাহ। আপনি যদি দৈনিক কেনেন, দৈনিক খান, সেক্ষেত্রে আপনি সবসময় শুকরিয়া করবেন আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নিয়ামত বাড়াই দেবে। আর আপনি যদি ভালো খাইয়ে ভালো পরিবেশ শুকরিয়া না করেন, সেই ক্ষেত্রে ভাইজান আপনার নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন ছিনিয়ে নিয়ে যাবেন। আমি কাজের ক্ষেত্রে অনেক সময় বেশি কথা বলি, আসলে হাদিস কোরআনের কথা আমি বলা ও শোনার দ্বারা আমাদের প্রত্যেকের আমল নামায় কিন্তু সব হইতেছে, বলার দ্বারা ও শোনার দ্বারা সব হইতেছে। আমরা নবীর যে হাদিস, কোরআন হাদিসের যে বাণী আছে, প্রত্যেকটা কথা শুই না, কথাগুলোর উপরে যদি আমল করতে পারি, সেক্ষেত্রে আপনারও লাভ আমারও লাভ। শোনা এবং মানা, এতে বহুত সব। আমি যে চার্জিং পোর্টটা খুলছি, ইনশাল্লাহ এখন চার্জিং পোর্টটা লাগিয়ে দেব। আমি হট গান দিয়ে চার্জিং পোর্টটা লাগাবো। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। জানেন আপনারা কতটুকু ক্লিয়ার দেখতে পারতেছেন, সামনে আরও ভালো ক্লিয়ার দেখানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, আমার পোর্টটা আশা করি লাগানো হয়ে গেছে। আমি একটু ফু দিয়ে নিতেছি, একটু জোরেই নিতেছি, আপনাদেরকে ক্লিয়ার করে একবার দেখানোর চেষ্টা করতেছি যে আমি পোর্টটা লাগাইলাম, আসলে আমার পোর্টটা কতটুকু সুন্দর হয়েছে। দেখতে পারতেছেন আমার পোর্টটা কিন্তু লাগানো সুন্দর হয়েছে। সেক্ষেত্রে এখন আমরা হিট দিয়ে লাগাই নিছি, প্রয়োজনে মনে করলে আমরা তাতাল দিয়ে আরও সুন্দর করতে পারি। যদিও আমি আবার আরও একটু সুন্দর করে হিট দিতেছি। অনেক সময় হটগান দিয়ে প্রত্যেকটা ঠ্যাং কিন্তু নাও ঢুকতে পারে, সেই ক্ষেত্রে আপনি তাতাল দিয়ে সুন্দর করে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা সেকশন যেন সুন্দরভাবে মেশে, সেক্ষেত্রে আপনার আমার পোর্টটা লাগানো সুন্দর হবে। আমি আপাতত যে বাইলে পোর্টটা লাগাইলাম, এখন করব মজবুত। এরপরে যে কটা লাইন আছে প্রত্যেকটা লাইন সুন্দরভাবে মিলেই দেব।
পোর্টটা অলরেডি একটা সাইড সুন্দরভাবে মজবুত হয়েছে, আর একটা সাইড আমি সুন্দর করে মজবুত করতেছি, আপনাদেরকে সামনে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। আমি আল্লাহর কাছে একটা জিনিস বেশি বেশি বলি যে আল্লাহ, দুনিয়াতে চলাফেরা করাকালীন তোমার যে হুকুম আহকাম আছে আমরা সুন্দরভাবে যেন হুকুমগুলো পালন করতে পারি। আমি এখন যে কাজটা করব, প্রত্যেকটা কানেক্টরের চার্জিংয়ের যে মাথাগুলো আছে একটু পেস্ট দিয়ে সুন্দর করে জ্বালাই দিয়ে দেব। আমাদের যে কানেক্টরের চার্জিং পোর্টের যে দাঁতগুলো আছে প্রত্যেকটা দাঁত যেন সুন্দরভাবে জ্বালাই হয়। জ্বালাইগুলো সুন্দর হইলে আমাদের কাজটাও সুন্দর হবে। আমি যে কাজটা করছি আশা করি আমার পোর্টটা অনেক মজবুত হয়েছে। এবার একটু ফিটিং করে দেখবো যে আসলে কাজটা করলাম কতটুকু সুন্দর হইল। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা চার্জার লাগাই দেখছি, চার্জটা হয় নাই, আর একটা লাগাই দেখতে আছি। অনেক সময় চার্জার ঢোকানোর ক্ষেত্রে আমাদের ময়লা না হয়। বন্ধুরা, আমি অবশ্য যে পোর্টটা লাগাইছি আমি আবার চার্জিংটাতে অফ করে ঢুকে দেখবো যে আসলে
আমার কাজটা কমপ্লিট হয়েছে কিনা। আপনি দেখতে পারতেছেন সুন্দরভাবে চার্জ হইতেছে। এখানে কিন্তু ক্লিয়ারভাবে কতটুকু আপনারা দেখতে পারতেছেন জানি না, আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করতেছি। ক্লিয়ারভাবে চার্জ হইতেছে। আমি যদিও সেটটাকে একবার বন্ধ করে লব যে আসলে আমার সেটটা কি চার্জ হইতেছে কিনা। আমি এই সেটটা বন্ধ করে নিলাম আপনাদেরকে ক্লিয়ারভাবে চার্জটা দেখানোর উছিলায়, কারণ এত সময় চার্জ নেছে সেট চালু ছিল আমরা দেখি নাই, এখন কিন্তু মাশাআল্লাহ ক্লিয়ার দেখা যায়। আপনারা দেখতে পারতেছেন অলরেডি কিন্তু সুন্দরভাবে 33% চলে আসছে, 34% হয়ে গেছে। এই রকমের সুন্দর সুন্দর কাজ পাওয়ার জন্য অবশ্য সমাধান বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকে যে সব কথাগুলো বলছি কোনো ভাই যেন কষ্ট পাবেন না, কষ্ট পাইলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আজকের মতে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।